ওয়ালাইকুম কোরাইবিটা.কম ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা প্রীতি। সাথে আছে আমি মোহাম্মদ পলাশ মল্লিক। এখন যে সেটটি দেখছেন সেটি হচ্ছে স্ট্যান্ডার্ড এসপিবি 5K। এই সেটটি মূলত সমস্যা ছিল, সেই সমস্যাটা আপনাদের বলছি। প্রেশার দিলে প্রেশার আসতো না, বেস কোয়ালিটি অনেক খারাপ ছিল, ধ্যাপ ধ্যাপ করতো। এই জন্য সে লোক আমার কাছে নিয়ে এসছে। সেটটা আমরা চাচ্ছি রিপেয়ারিং করতে। এখন প্রেশার দিলে বেস কোয়ালিটি খারাপ আসলে এবারে কী করবেন সেটা আমরা বলার চেষ্টা করছি। সেটি হচ্ছে আপনার মূলত আগে ফিল্টারিং ক্যাপাসিটারগুলো চেক দিবেন। আমি চেক দিয়েছি, অনেক কটা ক্যাপাসিটার খারাপ পেয়েছি। এখন পুনরায় আবার আমরা লাগানোর চেষ্টা করছি। এটাতে থাকে 22,000 মাইক্রোফাইট 50 ভোল্ট। দেখতে পাচ্ছেন 22,000 মাইক্রোফাইট 50 ভোল্ট। এখন আমরা এর পরিবর্তে আমাদের কাছে যেটা আছে সেটা লাগাচ্ছি, সেটা হচ্ছে 80 ভোল্ট 10,000 মাইক্রোফাইট ইএফ। 80 ভোল্ট 10,000 মাইক্রোফাইট বা ইএফ বলে আমরা এটা লাগাচ্ছি। লাগিয়ে ইনশাল্লাহ আশা করি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। আর আদার সাইডে কোনো সমস্যা নাই। এখানে সমস্যা ছিল, আমরা ভিডিও করার আগে সেটটা খুলে দেখেছি। তাই জন্য এই জন্য মনে হইলো যে আপনাদেরকে এই সলিউশনটা দিতে হবে, এই জন্য ভিডিওটা করছি। স্ট্যান্ডার্ড 5K সেটটি ক্যাপাসিটার কমপ্লিট করা হয়েছে লাগানো। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু চারটা আছে এখনও, কারণ এই চারটা ভালো আছে, এই যে চারটা খারাপ হয়নি, এই জন্য চারটা রেখেছি। আর বাদ বাকি আটটা আমরা দিয়েছি, প্লাস মাইনাস এগুলো ঠিক রেখে, মেজারমেন্ট ঠিক রেখে আমরা লাগিয়েছি। আর একটা জিনিস আপনাদের বোঝানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে এটাতে কিন্তু কফি কিছু ক্যাপাসিটার ছিল আর কি, এগুলো একদমই কফি। এগুলো ওয়েটও কম, আবার ইউএফও কম আছে, মাইক্রোফ্রাইডও কম আছে। একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে যখন আপনারা এই ক্যাপাসিটারগুলো লাগাবেন সেই ক্ষেত্রে এখানে কিছু আঠা দিয়ে নেবেন। ডেন্ডি হোক, তারপরে হচ্ছে যে কোনো সলিউশন আটা দিয়ে নেবেন, দিয়ে তারপরে লাগাবেন, তাহলে ক্যাপাসিটারগুলো নড়বে না, নরম চরণ কম হবে। আর লাগানো কমপ্লিট হয়ে গেলে আর একটা জিনিস, গ্লুকানে আটা দিয়ে দিবেন, সবগুলো গ্যাপিংগুলো একটু পূরণ করে দিবেন, যেন ক্যাপাসিটারগুলো নিজেদের ভিতরে যেন নড়াচড়া না করে, সেদিকটা খেয়াল রাখবেন। এখন আমরা সেটা কমপ্লিট হয়েছে, চেক করেছি। এখন তো আটা দেবো, আটা দিয়ে তারপরে আপনাদেরকে লেবেল খেলিয়ে দেখানোর চেষ্টা করছি। আমাদের কার্যক্রম একদম সম্পূর্ণই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সেটটিতে পাওয়ার দিয়ে দেখানোর চেষ্টা করছি। পরটা বড় দিনই সেটটিতে পাওয়ার দেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেট রানিং হয়ে গেছে, কোনো ফল্ট নাই, ট্যাম্পও নাই, চেক লাইটও নাই। আর আমরা এখন এ জুমটাতে গেট দিয়ে দেখানোর চেষ্টা করছি, লেভেল আসছে। বি জুমটাতে দেখানোর চেষ্টা করছি আমরা, এন হয়েছে, এই যে গেট দেওয়া চলছে হাত দিয়ে। এই জুমটাতে দেখানোর চেষ্টা করছি, আমাদের সব ঠিক হয়ে গেছে। এখন আমরা সেটটি ঢাকনা লাগিয়ে কমপ্লিট করে দেবো। আর যাদের এমন সমস্যা, অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন, দেখে বুঝে শুনে কাজ করবেন, কোনো ভুলভাল কাজ করবেন না। ধন্যবাদ।